नमस्कार बंधुरा एखन থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি করব চিকেন পকোড়া। তার জন্য নিয়েছি বোনলেস চিকেন, একটা ডিম, আদা বাটা, কুচো কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আমি এটাকে এখন ভালো করে ম্যারিনেট করে নেব। আমি বেসন দিয়েও করব, বেসন দিয়ে করবো আর অল্প কর্নফ্লাওয়ার দেবো। চাইলে আপনারা শুধু কর্নফ্লাওয়ার বা শুধু বেসন দিয়েও করতে পারেন। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর সামান্য দেব সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে ব্যাপারটা আসবে। একটা ডিম, আদা বাটা, এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কুচি ইউজ করলাম। এখন রসুন বাটাটা দিয়ে দেবো। এগুলো দিয়ে বন্ধুরা, আমি আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, আমি পেঁয়াজ কুচিটার কথা বলতে ভুলে গিয়েছিলাম। এখানে সামান্য পেঁয়াজ কুচি দেবো, তাতে খেতে আরও টেস্ট হবে। আমরা পেঁয়াজ কুচিটা পরে অ্যাড করব। আগে আমরা চিকেনটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো চিকেনটা, তারপর আসছি ফিরে। দেখো আমার আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এখন আমি এই কুচো পেঁয়াজটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটা আগে দিইনি, কারণ পেঁয়াজটা আগে দিলে ম্যারিনেট করা থেকে জলটা ছেড়ে দিত, খেতে ভালো লাগতো না। ওর জন্য ম্যারিনেট করার পরে তারপর পেঁয়াজটা দেবো। এখন আমি এটা হাত দিয়ে মাছে করে দেবো। 15 মিনিট আমরা এখন ফ্রাই করব। তারপর যখন লাল লাল হয়ে যাবে পুরোটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের গরম গরম চিকেন পকোড়া রেডি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে, প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।